the ribbon, fuck your feelings. The way she suck my soul, I need some spiritual healing. Grab the ribbon. হে গাইস, শুভ মহালয়া এন্ড শুভ শারদীয়া। আশা করছি সবার পুজো অনেক ভালো কাটবে। আজকে হলো মহালয়া সকাল। হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি বর্ষা। আজকে বুঝতেই পারছো আমি ঘুম থেকে উঠে কেন এই ড্রেস পরে বসে গেছি। তো এখন বাজে হয়তো না 4:15। দেখে নাও, আমি সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে। কারণ জানো আজকে মহালয়া। আর আমি এই কুম্ভকর্ণ আজকে কিভাবে উঠে গেল। তো এটা আমার ছোট যখন আমি এত বড় ছিলাম, কুচকি ছিলাম, তখন থেকে এই সবটা আমার, যে আমি মহালয়ার সময় সকাল সকাল উঠে যাই। তখন ওঠে তোকে জানো, তখন ওঠে তো আমার ছোট মামা। আমি আর আমার ছোট মামা মিলিয়ে আগের মহালয়া কিভাবে যেতাম, গাড়িতে উঠতাম, বসতাম, যেতাম, মহালয়া দেখতাম। মহালয়া কিছু না, লোকজন যেত, দেখতাম, তারপরে বেলুন কিনে দিত, বেলুন কিনে পরোটা খেয়ে তারপরে ঘরে চলে আসতাম। আর এইখানে শিলচরের মহালয়া তো এখনো পর্যন্ত আমি বেরোইনি। তো আজকে বেরোবো। আজকে জানি না কি টাইপের মহালয়া শিলচরে হয়। আমি কখনো বেরোইনি মহালয়াতে। দেখি এবার শিলচরের মহালয়া কি তোমাদেরকেও দেখাবো। তো চলো বেশি দেরি না করে আমি বেরিয়ে পড়ি। তো আমি তো রেডি হয়ে গেছি, এখন ওদেরকে ফোন করে দেখতে হবে যে ওরা রেডি হয়েছে কিনা। বাই দ্য ওয়ে, আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই বলবে। তো আর কি করব, ওরা একটু লেট হচ্ছে, এখন 4:30 বাজে, কিভাবে বেরিয়ে যাব। আর পুরো সকালও হয়নি, একটু বসে আছি। লোকজন বেরিয়ে গেছে, ম্যাক ডাকছে, ব্যাকগ্রাউন্ড ইগনোর করো। দেখা হয়ে গেল সঙ্গে। তো আমি এখন যাচ্ছি ওদের সঙ্গে দেখা করতে। তো পথে দেখা হলো মিয়াক্ষি হাই। তো বলে শুভ মহালয়া, শুভ মহালয়া। চলো টাটা। শিলচরের এই প্রথম ছিল আমার মহালয়া। তো আমি বলেছিলাম আমি কখনো মহালয়াতে শিলচরে বেরোইনি, হাইলাকান্দিতে ছিলাম, হাইলাকান্দি মামার সঙ্গে বেরোতাম। বাট এত বাজে এক্সপিরিয়েন্স থাকবে আজকের মহালয়াতে আমি ভাবতে পারিনি। বৃষ্টি তো বৃষ্টি পেরিয়ে আমি ঘরে এলাম। তো কিছু করার নেই, সবাই ভিজে গেছে। থ্যাংক গড আমি ভিজিনি, আমি শুকনায় দাঁড়িয়েছিলাম। আর তো বাজে এক্সপিরিয়েন্স থাকবে। আচার চিটে দেখো মুখ ঢোকাচ্ছে, কি যে করবে ওই জানে। এত বাজে ছিল, বৃষ্টির জন্য অনেক সময় দাঁড়িয়েছিলাম, অনেক সময়। লোকজন দেখো কিভাবে দাঁড়িয়েছিল। তো আশা করছি এই বৃষ্টিটা যেন পুরো পুজোতে থাকে না, সবার পুজো যাতে ভালো কাটে। কারণ একটা বছর আমরা ওয়েট করি এই পুজোর জন্য, আর সবার যাতে ভালো কাটে পুজো। ভালো লাগলে ভিডিও লাইক করো, শেয়ার করো, অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দিও, সাবস্ক্রাইব করে দিও।
জানি এখন তো তোমরা আমার ভিডিও দেখো না, তো কি বলবো, আর টাটা।